নমস্কার, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে 12:10। বাবুয়াটি গেলাম, বাবুয়াটি গেলাম এই কারণেই, ঘরে বিস্কুট শেষ হয়ে গেছিলো, মুড়ি শেষ হয়ে গেছিলো, আনতে গেলাম, নিয়ে এলাম বিস্কুট, মুড়ি আর গরুর জন্য কলা, কাঁঠালি কলা আনলাম। আর আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি যে আমি শুধু পেয়ারা খাচ্ছি, গাছ থেকে পাড়ছি আর পেয়ারা খাচ্ছি। তাই দুটো পেয়ারা নিয়ে এলাম। আর কি রান্না করবো বুঝতে পারছি না, তাই ভাবছি একটু বিরিয়ানি করি। বিরিয়ানির চাল শেষ হয়ে গেছিলো, এখন আবার নিয়ে এলাম বিরিয়ানির চাল, নিয়ে এলাম চিকেন, নিয়ে এলাম এগ আর আলু বয়েল হচ্ছে। রাইসটা ভিজিয়ে রেখে দিয়েছি, চিকেন ম্যারিনেট করে ফেলেছি। কি করবো, টাইম তো রাখতে হবে ম্যারিনেট করে না। আর গরু খাচ্ছে ম্যাগি। আর গরুর এখানে অনলাইন ক্লাস শেষ হলো, বই খাতা এখন রয়েছে, আবার লেখাবো গরুকে। আর মেঘ করেছে, বৃষ্টি হবে বোধ হয় আজকে, আবার অন্ধকার হয়ে যাচ্ছে। বাইরে গেলাম, ভিডিও করলাম না। কি খাবো, একটু চা করি, চা খাই। আপনারা খাবেন চা? চলুন, চায়ে পিতে হ্যাঁ और क्या करे। পেয়ারা দুটো কেমন হবে জানি না। এই যে दो पियारा लेके आया, मैं धोया नहीं अभी तक। ये है बनाना, এই সাইডটা একটু ঠিক আছে, খাওয়া যাবে এখন। আর নিয়ে এলাম ক্রিম কেকার। এই বিস্কুটটা খেতে খুব ভালো, এই টোস্টটা, ছোট্ট ছোট্ট টোস্টগুলো আছে না। আর এক প্যাকেট মুড়ি নিয়ে এলাম। জলও খাইনি আমি, এখনো পুজো করা হয়নি। এই যে আমার এগ বোধহয় বয়েল হয়েও গেছে, এই যে এগ বয়েল হচ্ছে। আস্তে আস্তে হোক, চাপা দিয়ে দিই কি। এখন লেবুর দাম কমে গেছে, পাতি লেবু 5টা 10 টাকা। মাঝে কি দাম ছিল না, 2-3টে লেবু 20 টাকা 15 টাকা এরকম ছিল। এখন একটু কমেছে দামটা। চা করি, চা খাই, কি আর খাবো। দুধ সকালে জয়ন্তকে চা করে দিলাম, আর বাকিটা রয়েছে, এটা দিয়ে আমি করে খেয়ে নিই চা। অল্প করে চাল ভিজিয়েছি, 150 গ্রাম মতো ভিজিয়েছি চাল। একটু মুড়ি দিয়ে চা দিয়ে খাই, ওষুধ খাই। সকালে জয়ন্তকে রান্না করে দিয়েছি আজকে, ওগুলো ডাল খাবে, ডাল আর হ্যাঁ বলো, আলু সেদ্ধ, বেগুন ভাজা। হ্যাঁ আমি আবার চিকু কিনবো? চিকু কামড়ে দিয়েছে তোমাকে, আমি আর চিকু কিনি? পাগল। ও বড় মেশো বলে দিয়েছে যে ওইটা আমি শুভাংশুকে দিয়ে দেবো। আমাকে তো বললো, বলে শুভাংশুর এত পছন্দ চিকু, তাহলে এই চিকুকেই দিয়ে দেবো। নেবে তো? ও এখন চিকু কিনতে হবে ওর জন্য। আমাকে বলছে, বাবুয়াটি গিয়েছিলাম, বলছে ও মামা আমি বার্গার খাবো। আমি বাবা আমি তো বার্গার চিনি না। বলে কেন, ওই দিন যে আমি পাপার সাথে খেলাম তুমি দেখলে না? আমার ছেলে বার্গার খাবে, বার্গার। দাঁতটা যন্ত্রণা করছে, চিচির করছে। এই যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আস্তে আস্তে হোক, আর কি করবো। এতে একটু ডাল আছে, একটু আলু সেদ্ধ আছে, ওটা ফ্রিজে রেখে দেবো, রাত্রে আবার গরম করে চলে যাবে। গরু যদি বিরিয়ানি না খায়, ওকে ভাত খাও, ভাত খেয়ে নেবে ডাল আলু সেদ্ধ দিয়ে। গলু উঠলো বাই কটক যাই, আমার এখন খেতে ইচ্ছে করলো বিরিয়ানি, ব্যাস চলো করে নাও। বাইরে দোকান থেকে খাওয়ার থেকে ঘরে করো, নিজের মতো নিজে করো। কি बिरयानी किस किस को पसंद है बताइए मेरे को।
कमेंट कर दो। मेरे को तो बहुत ही पसंद है, शायद आप लोगों का भी होगा पसंद। की बोली बोलो क्या हुआ की খাওয়া হয়নি, চলে এসছে। চল খাবি না, আগে চল, আগে চল, চল চলো চলো। আমি ভিডিও করছি, ও ব্লগ বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে। এই যে ছোট ছোট বিস্কুটগুলো, বাহ, শক্ত, প্রচন্ড শক্ত বিস্কুট। সবাই শুনুন কি বলছে শুভাংশু, কি বলছিস বল। দেখেছো সুবীর কালকে বলছে কি মিথ্যা কথা বলে, মানে ওই যে ভাইকে পড়ার কথা বলেছি তাই। এবার দেখ সুবীর ভাইকে দেখ, যেই দেখলো খাতা বার করেছি এবার বলছে তুমি যে বললে পরে পড়াবে, এখন পড়াবে না। পড়াশোনা করতে কত কষ্ট দেখ। আর সুবীর বলছে মিথ্যা কথা বলছে, কি মিথ্যা কথা বলে। দেখ তোর ভাইয়ের কাণ্ড দেখেছিস, পড়াশোনা করবে না। সুবীর দাদা বলছে আমি মিথ্যা কথা বলছি, তুমি পড়াশোনা করতে চাও না। হ্যাঁ, সুবীর দাদা রোজ দিন আমাদের ব্লগ দেখে, তো তোমাকে দেখে সুবীর দাদা। হ্যাঁ হ্যাঁ, গোলুর সব ভাল লাগে, ও শুধু খাওয়াটা আর পড়াটা, এই দুটো জিনিস বাদে। 2000 years later.
খুঁজে যাচ্ছি, রিমোট আমি কোথাও পাচ্ছি না, কোথাও বাকি রাখিনি আমি রিমোটটা খুঁজতে। লাস্ট পর্যন্ত পেলাম ওই খেলনার ব্যাগের মধ্যে। ওই ছেলেটা না খুব বদমাইশ। এখন বলছে লাইস আর চিকেন দাও, মানে রাইস আর চিকেন দাও, লাইস আর চিকেন দাও। এখনো ভালো করলে কথাও বলতে পারলো না ছেলেটা। দাঁড়া ওদিকে সব। আমাদের বিরিয়ানি রেডি। এই যে সোনুকে দিই খেতে। সোনু বলতে খাবে এইটা ও এইটা হ্যাঁ। না না ওরকমই হয়, একটু এ হয়েছে। একটা পটেটো দেবো? পটেটো খাও না, একটু পটেটো খেলে কি হয়? খেলে হয় আমার সোনুটা। খাও বাবা খাও, আলাগটা আছে লেগ পিস, তুমি ওটা খেলে আমি আলাগবার দেবো, ঠিক আছে? খাও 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 খাও, হাত দাও, হাত হাত। গলু আগে হাত ধুয়ে নি, তারপরে খাবো। হাত ধুতে গেছে। হাত মুছতে হবে না, খাবার খাবে তো মুছতে হবে না। খেয়ে নাও। গরম ছড়িয়ে দিয়ে ঠান্ডা হয়ে গেছে, কুলকুল হয়ে গেছে, ফুলফুল হয়ে গেছে, ফুলফুল হয়ে গেছে। গরম ভেঙে দেবো তাহলে? একটা পটেটো দেবো? খাও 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 খাও, ওর করে না, খাও শোনো না, খাও। মিনিট 20 মিনিট হয়ে গেছে, এখনো খাবারটাই শেষ হলো না, খাবারটাই খেতে পারছে না। দেখো সেই খাবার টুকটুক করে বসে বসে যে হাত চিবিয়ে যাচ্ছে, রাইস খায়নি, সব পড়ে আছে। দেখো কি করেছে, খাবার খেতে পারছে না, চিকেনটাই খেয়ে যাচ্ছে। রাইস খাও, একটু রাইস খাও, খাও বাবা একটু রাইস খাও। কোথায় একটু তুমি রাইস খাও, আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দিই। একটু বেশি বেশি করে চলো, ওদের কটা উঠেছে, 9, 10 উঠেছে। আবার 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 না, অসভ্যতা করে না। আগে ভাত খাও, আগে রাইসটা খেয়ে তো। Prices, 1100 point inspection, warranty और return पे टेस्ट ड्राइव क्यों? Steps of Italy. पति अच्छा अच्छी पियारा। बीवी को भी अच्छे सरप्राइज मिलते हैं। डाउनलोड ड्रूम ऐप। ये दिवाली लेट्स कार्ड ब्लू वाली কালকে বললাম না যে 5-10 টাকার জন্য লোক এরকম মিথ্যে কথা বলে, ব্যাপারটা হয়েছিল সেটা আপনাদেরকে বলা হয়নি। গ্যাসওয়ালা পুজোর মধ্যে না পুজোর আগে গ্যাস দিতে এসেছিল, তখন জয়ন্ত আর আমি দুজনেই ছিলাম না।
তখন গ্যাস দিয়ে গেছে, অনলাইনে পে হয়ে গেছে, ওনাদের যে 30 টাকা দেয় সেটা মায়ের কাছ থেকে মা দিয়ে দিয়েছে। তো মা আমরা আসার পরে বললো যে গ্যাস দিয়ে গেছে, তো 30 টাকা চেয়েছিল, 30 টাকা দিয়েছি। জয়ন্ত সাথে সাথে মাকে 30 টাকা দিয়ে দিল। মা গ্যাসওয়ালাকে দিয়েছে। গ্যাসওয়ালা এসে বলছে আগে 30 টাকা পাই। আমি বলছি আগে 30 টাকা তো মা আপনাকে দিয়ে দিয়েছি। বলছে না দেয়নি। বলছি না মা দেয়নি, তো আমি তো মাকে দিয়ে দিয়েছি। আসার পরে মা যখন বললো তখন তো আমি মাকে দিয়ে দিয়েছি, তখন চুপ হয়ে গেছে। এইসব লোক ছেঁচড়া লোক। কি হয় 20-30 টাকারও মিথ্যে কথা বলে কোনো লাভ আছে? এমনি যখন ক্যাশ পেমেন্ট করি তখনই যদি 5 টাকা 10 টাকা বেশি থাকে না, উনি নিয়ে নেয়, দেয় না। ও খুচরো নেই, এই নেই, ওই নেই, এরকম করতে থাকে। ঠিক আছে, তার জন্য বললাম যে 5-10 টাকার জন্য মিথ্যে কথা বললাম। কি লাভ পায়? তোমার যদি 30 টাকার দরকার হতো তো তুমি আমাকে বলতে পারতো বৌদি 30 টাকা দিয়েছো, আমাকে 38 টাকা দাও, বললেই হতো। মিথ্যা কথা বলার কি দরকার, তাই না? আজকের আমার ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। করোনাটা আবার বেড়েছে, সবাই ঘরে থাকুন, বিনা দরকার ছাড়া ঘর থেকে বেরাবেন না। মানে আমাদের নিজেদের জন্যই নিজেদেরকে ঘরে থাকতে হবে, কিছু করার নেই। আমরাও দরকার ছাড়া বেরাই না, বেটা ছেলে তো না বেরোলে তো আর চলবে না, তাই ওদেরকে বেরোতে হবে। ঠিক আছে, টাটা, বাই বাই।